প্রথমে যখন আমরা কোনো আননোন প্লেসে অথবা নতুন কোনো জায়গায় যাচ্ছি, সেখানে এমন অনেকের সাথে আমাদের পরিচিত হয় যাদের আমরা চিনি না, জানি না কি, তাই তো? হতে পারে বন্ধুর বার্থডে পার্টি, হতে পারে কোনো অনুষ্ঠান, হতে পারে কোনো বিয়ে বাড়ি, অথবা কলেজে নতুন নতুন তুমি ক্লাস করতে গেলে, অথবা নতুন কোনো টিউশন ব্যাচে তুমি পড়তে গেলে, সেখানে এমন অনেকের সাথেই আমাদের পরিচিত হতে হয় অথবা আলাপ আলোচনা করতে হয়। কিন্তু সেই সময়ে অনেকের মধ্যে কী হয়, শাইনেসের কারণে, লজ্জার কারণে, সেলফ ডাউটের কারণে, কনফিডেন্টের অভাবে তারা কারোর সাথে কথা বলতে পারে না, আলোচনা করতে পারে না। এর ফলে কি হয়, তাদের সঙ্গী হয়ে থাকে ফেসবুক আর ইনস্টাগ্রাম। তবে মনের মধ্যে কিন্তু অলওয়েজ একটা ইচ্ছে থাকে অথবা আশা থাকে যে সবাই যেন আমার প্রতি অ্যাট্রাক্টেড হোক, সবাই যেন নিজের থেকে এসে আমার সাথে আলাপ করুক, আমাদের সাথে বন্ধুত্ব করুক, কি তাই তো? আর সেই আশাটি যেন আমাদের অ্যাকচুয়ালি পূর্ণ হয়, তার জন্য আজকে ভিডিওটিতে জেনে নেব বন্ধুরা এমন তিনটি খুবই ভাইটাল পয়েন্ট যা কিন্তু আমাদের সাহায্য করবে কথা না বলে যে কাউকে নিজের প্রতি অ্যাট্রাক্টেড করানোর জন্য। তাহলে বন্ধুরা আর দেরি কেন, উইদাউট ওয়েস্টিং এনি ফার্দার টাইম, লেটস গেট স্টার্টেড। তবে বন্ধুরা, ভিডিওটিতে বাড়ার আগে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ টপিক আমার মনে হয় বলে দেওয়া উচিত। সেটা হচ্ছে এই যে করোনা ভাইরাস, এটার তো এখনো কোনো সলিউশন অথবা কোনো কিওর তো বের হয়নি। তার জন্য আমাদের অলওয়েজ কিন্তু সতর্ক থাকতে হবে। আর এই সতর্কতা যাতে অলওয়েজ বজায় রাখতে পারি, তার জন্যই কিন্তু হেলথভিটের ওয়েস্ট কোস্ট ফ্যামিলি কিন্তু নিয়ে এসছে কোভিড কিট। কোভিড কিট কি? এর মধ্যে রয়েছে তিনটি মূল ইনগ্রিডিয়েন্টস, তিনটে প্রোডাক্ট। সো বন্ধুরা, এই তিনটি প্রোডাক্ট, একটা হচ্ছে সি ভিটামিন জেড, একটা হচ্ছে জিঙ্ক সালফেট, আর একটা হচ্ছে তুলসী। তিনটেই দেখছো খুবই দরকারি, আমাদের শরীরের জন্য খুবই দরকারি। সো প্রথমে সি ভিটামিন জেডে চলে আসা যাক। 60টি এর মধ্যে ক্যাপসুল অথবা ট্যাবলেট টাইপের রয়েছে, যার মধ্যে উপস্থিত রয়েছে ভিটামিন সি এবং জিঙ্ক ভরপুর মাত্রায়। এটা কিন্তু আমাদের হেলদি ইমিউন সিস্টেমকে তৈরি করতে, আমাদের অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বজায় রাখতে, এছাড়াও আমাদের স্কিনের কেয়ার করতে, এই যে সূর্যের বাইরের যে হার্মফুল রেস, এই ভিটামিন সি এবং জিঙ্ক কিন্তু এই স্কিনটাকে প্রোটেক্ট করবে বাইরের এই হার্মফুল রেস থেকে। সো স্কিনের জন্য খুবই কার্যকরী। সো সি ভিটামিন জেড গেল, এরপরে আসছে জিঙ্ক সালফেট। এর মধ্যে রয়েছে জিঙ্ক ভরপুর মাত্রায়, এটা আমাদের ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করতে, ডাইজেশনে হেল্প করবে। এর সাথে সাথেই শরীরে যে প্রয়োজনীয় জিঙ্কের মাত্রা, সেটা কিন্তু আমাদের সম্পূর্ণ করতে জিঙ্ক সালফেট দারুণ কাজ করবে। সো প্রত্যেকটি ট্যাবলেট সি ভিটামিন জেড তুমি দুবেলা করে খাবে। আমি যেটা করি, লাঞ্চে, দুপুরে খাওয়ার পর খেয়ে নিই, আর রাতে ডিনার করার পর একটা করে ট্যাবলেট খেয়ে নিস। তো সি ভিটামিন জেড তুমি দুটো ক্যাপসুল বা ট্যাবলেট খাবে, আর জিঙ্ক সালফেটও তুমি দুটো খাবে। একটা হচ্ছে আমি যেটা করি, তোমার ব্রেকফাস্টে সকালে একবার খেয়ে নিই, আর রাতেও মাঝে মাঝে অনেক সময় অথবা দুপুরে খেয়ে নিই। সো দিনে দুটো করে। আর লাস্ট যেটা আসছে সেটা হচ্ছে তুলসী ড্রপ। তুলসী ড্রপ তুমি দিনে 3 থেকে 4 বার খাবে। এটাও আমাদের ইমিউন সিস্টেমকে আরও স্ট্রঙ্গার করতে দারুণ করে। দেখো, তুলসী আমরা জানি যে শরীরে কত হেল্প করে। সো কী করবে, কখনো চায়ের সাথে অথবা কোনো জুসের সাথে 3 থেকে 4টে ড্রপ দিয়ে দেবে, তারপরে তুমি সেটা পান করে নেবে, দারুণ কাজ করবে। সো বন্ধুরা, এই তিনটি প্রোডাক্ট যা কিন্তু পুরো কোভিড কিট হিসেবে, মানে আমাদের শরীরের সম্পূর্ণ দিক থেকে কিন্তু আমাদেরকে স্ট্রঙ্গার করবে, ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করতে দারুণ কাজ করবে। সো অবভিয়াসলি এগুলি লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। আগে গিয়ে দেখো, আগে গিয়ে এর মধ্যে কী কী আরও ইনগ্রিডিয়েন্টস রয়েছে সেগুলি সম্বন্ধে জানো। তারপর যদি মনে হয় তোমার জন্য, তোমার ফ্যামিলির জন্য বেস্ট হবে, ডেফিনেটলি নিয়ে নিও। অনেক মাস অবধি চলে যাবে আর তোমার শরীরকেও ভিতর থেকে আরও হেলদি করে তুলবে। সো বন্ধুরা, পয়েন্ট নাম্বার 1, লুক কনফিডেন্টলি। অর্থাৎ কি, সাপোজ তুমি নতুন কোনো জায়গায় গেছো, অপরিচিত অনেক সেখানে মানুষ রয়েছে, তার মধ্যে সাপোজ কারোর সাথে তোমার দেখে মনে হলো যে না, তার সাথে বন্ধুত্ব করা যেতে পারে, বেশ ভাল লাগলো তাকে, সে হতে পারে ছেলে অথবা মেয়ে। সো প্রথম স্টেপেই তোমার তার দিকে কনফিডেন্টলি তাকাতে হবে। সো নাম্বার 1, লুক অ্যাট হিম অথবা হার কনফিডেন্টলি। তার ফলে কী হবে, নাম্বার 1, যদি দেখো সেও তোমার দিকে নোটিস করছে, তোমার দিকে তাকাচ্ছে, যখনই তার দিকে আই কন্ট্যাক্ট করছো কনফিডেন্টলি, তার সাথেও তোমার আই কন্ট্যাক্ট বেশ কিছুবার হয়ে গেছে, তাহলে প্রথমেই বুঝে যেতে পারবে যে না, তোমার প্রতি, তোমার সাথে বন্ধুত্ব করার জন্য, আলাপ করার জন্য সেও ইন্টারেস্টেড রয়েছে। আর নাম্বার 2 রিজন, সাপোজ যার সাথে তুমি বন্ধুত্ব করতে চাও সেও তোমাকে নোটিস করছে বারবার, সেও তোমার দিকে আই কন্ট্যাক্ট করছে, তাকাচ্ছে, অর্থাৎ সে ফ্রেন্ডশিপ করতে চায়, আলাপ আলোচনা করতে চায়, কিন্তু তুমি মহাশয় কী করছো, তার দিকে না তাকিয়ে মনে মনে ভাবছো ওয়াও, সে নোটিস করছে, মানে তার দিকে কনফিডেন্টলি তাকাচ্ছই না, যার ফলে কি হচ্ছে, ভার্চুয়াল কমিউনিকেশন হচ্ছে না। এই যে আকার ইঙ্গিতে তাকানো, এটাকে ভার্চুয়াল কমিউনিকেশন বলে, আরও এর মধ্যে রয়েছে। এনিওয়ে, সো যখন তুমি করছো না, সে 4-5 বার তোমার দিকে তাকাচ্ছে, দেখছে তুমি তো অন্যদিকে তাকাচ্ছ, অথবা কোনো তো তার দিকে মনে নেই, কিন্তু মনে মনে কী রয়েছে, না সে তাকাচ্ছে, ওয়াও, সে একটু পরে গিয়ে আমার সাথে আলাপ করতে আসবে। এবার সে যখন দূর থেকে দেখবে তুমি তার দিকে কোনো আই কন্ট্যাক্ট করছো না, সে ভাববে কি তুমি তার প্রতি ইন্টারেস্টেড নাও, অর্থাৎ কি তার সাথে আলাপ আলোচনা করার জন্য, বন্ধুত্ব করার জন্য ইন্টারেস্টেড নাও।
সেটা কি তুমি চাইবে? ট্রাস্ট মি বন্ধুরা, এই সিচুয়েশনটা তুমি কখনোই চাইবে না। সো বন্ধুরা, নেক্সট পয়েন্ট নাম্বার 2, পজিটিভ অ্যান্ড ফান নেচার। অর্থাৎ কি দেখবে, আমরাও বেশিরভাগ সময় কোথাও আননোন প্লেস বা নতুন জায়গায় গেলাম, তো সেখানে অনেকের মধ্যেই আমরা তাদের প্রতি অ্যাট্রাক্টেড ফিল করি অথবা ইমপ্রেস হই তাদের দেখে, যাদের কথাবার্তায়, তাদের কাজে পজিটিভিটি আছে এবং যারা ভিতর থেকে বেশ হ্যাপি এবং ফান নেচারের হয়। অর্থাৎ কি তারা আনন্দময় হয়, মানে যাদের সাথে কথা বলে তাদেরকেও বেশ আনন্দ দেয়, অথবা যা তাদের সাথে মিশে সেই সব মানুষের সাথে আমরা বেশ পজিটিভিটি ফিল করতে পারি, ভিতর থেকে আরও হ্যাপি ফিল করতে পারি। সো যখন সেই বৈশিষ্ট্যগুলি আমাদের পার্সোনালিটিতে, আমাদের কথাবার্তায়, আমরা যা কাজবাজ করছি, কারোর সাথে আলাপ করছি, তখন এই পজিটিভ এবং ফান নেচারের বৈশিষ্ট্যগুলি যদি ফুটিয়ে তুলতে পারি, তাহলে কি আমাদের ব্যক্তিত্বকে আরও বেশি অ্যাট্রাকটিভ, আরও বেশি ইমপ্রেসিভ করতে পারবো না? অবশ্যই পারবো। তবে বন্ধুরা, যারা ইন্ট্রোভার্ট রয়েছে অথবা শাই নেচারের রয়েছে, তাদের এই পয়েন্টে একটু প্রথমে ডিফিকাল্টি আসবে, কারণ আমারও স্কুল বয়সে এতটাই আমি লাজুক ছিলাম যে এরকম পজিটিভ পার্সোনালিটি কোথাও গিয়ে এত ফান নেচারে এত খুলতে মিলতে আমি পারতাম না। সো এটা যতদিন ভর দিন আমি ট্রাই করে গেছি, মানে যখনই কোনো আননোন প্লেসে অথবা নতুন জায়গায় যেতাম, আমার ভিতরে ফান নেচারটা, আমার অ্যাকচুয়াল নেচারটাকে আমি সবার সাথে ফুটিয়ে তুলতাম, সবার সাথে কথা বলতাম। সো এরপরে কী হবে, যত তুমি প্র্যাকটিস করবে, এটা কিন্তু দিন ভর দিন আরও ডেভেলপ হবে, আরও ভালো হবে। আর এটা কিন্তু খুবই ভালো একটি কমিউনিকেশন স্কিল, রিমেম্বার। আর কমিউনিকেশন স্কিল যাদের ভালো রয়েছে, তারা কিন্তু প্রত্যেকটা কাজে যে কাউকে তারা ইমপ্রেস করতে পারে, যে কারোর সাথে তারা কমফোর্টেবল হয়ে যেতে পারে, এবং সব দিকে কিন্তু এই কমিউনিকেশন স্কিল দারুণ হেল্প করে। নেক্সট গাইস, লাস্ট বাট নট লিস্ট, পয়েন্ট নাম্বার 3, মেনটেনিং ইয়োর সেলফ। অর্থাৎ কি, যারা নিজেদেরকে মেনটেন করে রাখে, তারা যখনই কোনো রুমে এন্টার করে না, মানে একদম সবার নজর একবার না একবার হলে কিন্তু তাদের প্রতি যাবে, কারণ তাদের পার্সোনালিটি, তাদের ব্যক্তিত্ব এতটাই ইমপ্রেসিভ হয়ে থাকে। এবার কোশ্চেন হলো যে আমরা নিজেদেরকে কিভাবে মেনটেন করে রাখতে পারি। 3টে স্টেপ রয়েছে। এক হচ্ছে গ্রুমিংয়ের দিকে খেয়াল রাখতে হবে, দেন স্টাইলিং অ্যান্ড দেন হাইজিন। সো প্রথমে গ্রুমিং পার্টটা আসে। গ্রুমে কি, জাস্ট তোমার স্কিনের কেয়ার করতে হবে, চুলের কেয়ার, যেগুলো খুবই সহজ। আর এই নিয়ে বেশ কিছু টপিক আমার ভিডিও রয়েছে, আমি কিছু ভিডিও লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, তাহলে তোমার গ্রুমিংয়ের সব হয়ে যাবে। জাস্ট সুন্দর করে তোমার স্কিনটাকে কেয়ার রাখলে, তুমি হেয়ার স্টাইলটা সুন্দর করে রাখলে, জাস্ট একটু আঁচড়ে দিলে, এটা গেলো তোমার গ্রুমিংয়ের পার্ট। নেক্সট হচ্ছে কি, তোমার স্টাইলিং। অর্থাৎ যে ড্রেসটা পরছো, এমন না যে খুব দামি দামি ড্রেস তোমার দরকার, জাস্ট সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় আর তোমার বডির সাথে যেন সুন্দরভাবে একদম ফিট থাকে, ফিট অ্যান্ড ক্লিন ড্রেস আপ, তাহলে তোমার স্টাইলিং পার্টটাও হয়ে যাবে। অ্যান্ড নাম্বার 3 হচ্ছে হাইজিন। তোমার মুখ থেকে যেন বাজে গন্ধ না আসে, তোমার দাঁত যাতে ক্লিন থাকে, তোমার শরীর থেকে যেন সুন্দর একটা স্মেল আসে, তাই সেটা করা খুবই সহজ। এর কোনো একটা বডি স্প্রে, ভালো পারফিউম আর নিয়মিত স্নান করলে, নিজে ব্রাশ করলে নিজের হাইজিনটা একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। সো এই 3টে, এক হচ্ছে গ্রুমিং, স্টাইলিং এবং হাইজিন, এই 3টে মেনটেন করলে কিন্তু নিজেকে মেনটেন করা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যায়। তাহলে বন্ধুরা, আই থিঙ্ক অল ক্লিয়ার। কোথাও কোনো কনফিউশন, কোথাও কোনো কোশ্চেন এই টপিকে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। আর তোমরা চাইলে আমাকে ইনস্টাগ্রামেও ফলো করতে পারো, joym.v, ইনস্টাগ্রামের লিঙ্কও ডেসক্রিপশনে থাকবে। তাহলে বন্ধুরা, সি ইউ নেক্সট ভিডিও, বাট মাই ফ্রেন্ড অলওয়েজ রিমেম্বার, বি হেলদি, বি কনফিডেন্ট অ্যান্ড বি ইউনিক।